আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। একটু মানে বড় ভেজাল হয়ে গেছে ভাই, জানেন মানে সকাল থেকে কারেন্ট নাই দুপুরে এগুলো খাওয়ার কথা, এখন বাজে হচ্ছে সন্ধ্যা প্রায় 7টার মতো। হ্যাঁ, মানে এই ভিডিও কবে আপলোড করবো, কেমন এডিট করবো কিছুই বুঝতে পারতেছি না। তো আজকে ভিডিওটা একটু আমরা তাড়াতাড়ি মানে একটু বেশি তাড়াতাড়ি খাবো হয়তো। তার মধ্যে আবার দেখেন তেলাপিয়া মাছ ভুনা, তারপর চিকেন লেগ পিস, আমার দিছে আবার একটা আব্রাহিম নাকি একটা লেগ পিস খেয়ে ফেলছে। পরে আমার ওই যে বুকের মাংস ওটা দিছে, আর নুরজান দুইটাই লেগ পিস নিয়ে নিছে। যাক ভাই, এটা হচ্ছে বড় কথা হচ্ছে দেখেন এখন এই তাড়াতাড়ি মাছ কেমনে খাবো রে ভাই প্রথম। আপনি তো পারবেনই না। ওকে, চ্যানেল শুরু করে দিই। পুরো ভিডিও দেখবেন, পানিশমেন্ট অবশ্যই থাকবে, কিন্তু ভিডিও কবে আপলোড করবো একটু দোয়া করেন ভাই, যদি এটা আপনি দেখতেছেন না। ইনশাআল্লাহ তাড়াতাড়ি যাবো, আল্লাহ আপনি দয়া করো। ওকে, চ্যানেল শুরু করতেছি, 1 2 3 স্টার্ট। বিসমিল্লাহ। মুরজান তাড়াতাড়ি মাছ খাইতে পারে রে ভাই। বিসমিল্লাহ গেল বারাকাতুল্লাহ। রান্না আমি আমি মাঝে মাঝে আমার একটু গর্বই হয় যে আমি ভালো রান্না করি। তাই চিকেনের হাড্ডি মনে করে কাটা কামড় দিয়ে এগুলো একটু বেশি ঝাল। মাথা মাথা কই এই যে ওরে যন্ত্রণা কাটা। মনে থাকছে না যেটা মাছ। আমি ঝোল না পারলে খাম না, কিন্তু ঝোল ভাত দিলে তো সব ঠিক আছে।
মাছের ঝোল আর মুরগির ঝোল মিক্স কাটা বাস্তা জীবন শেষ রে ভাই। কামড় দিলে মনে হলো কাদা কামড় দিলাম নাকি মাছের। ভালো না তো শেষের দিকে অনেকখানি মুখ নিয়ে ফেলছে ভাই, গলা হয়ে যাচ্ছে পুরো। মাছের ঝোলের কারণে আজকে শাস্তিরা দেখে আপনারা অনেক মজা পাইবেন। শাস্তি নিয়ে আসতেছি, পুরো মজা মুখে সময় হলে দেখতে পারবেন আপনি। কেন আল্লাহ জানে আছে কি হবে ভাই। আজকে আমি আগেই বুঝতে পারছি কি বুঝতে পারছি যে আমার এটা ধোয়া লাগবে না। কারণ কি রে, আমার এই শাস্তি দেওয়ার কারণ কি? এই শাস্তি দেওয়ার কারণ আপনার মা দোক বা আপনার বইনে দোক বা আমি দুই কে ধোয়া এমনি পছন্দ হয় না। এটা আজকে আপনি হারাইতে পারছে, আজকে তো আপনি থাল বান্ডা বাড়ি ধোয়া ধোয়া পছন্দ দেবো কেমন? তো ধোয়াই হয় না কারণ দেখি তো আপনার তো কত ধোয়া পছন্দ হয় আর কত ধুইতে পারেন সুন্দর করে দেখি। কি দিয়ে ধুম এটিতে সারি কি করবো এটা? আপনি বলে ধুইতে পারেন তাই দেখান দেখান। আমি কই যে দুটো না আমি তোরে তোমার সে ভালো দিয়ে দেয় আমার। ওকে খবর তো একটা ভুল করে লাইছেন। কি বল করছি? ওটা তোমার থাল বান্ডা বাড়ি ধরে দিয়ে তাহলে ওটা তো পাইলে দিত। এই রে এরকম ব্যাপার না, মানুষ না জানতেই পারে, কিন্তু দোয়াটা হলো সবচেয়ে বড় বড় কথা, ঠিক আছে? ওকে ও এটা সাবান আছে, সরি। আপনার বাগিরে যায় চলে যায় চলে যায়। বাকিরা আসো, বাকিরা আসো, আসো, আসো। নাও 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 বাইরে। বাকিরা যে আমার কাছে কি, যেটা আসলে কি বুঝবেন না রে ভাই। আরে আসলে আমি পারি, বুঝছেন? আমি হলো অভিনয় করতেছি। ওকে একটা ধুইতে এতক্ষণ সময়, তাহলে আর দুইটা তিনটা ধুইবেন কোন সময় এই জন্য। দাঁড়া, এইবার দেখ তুই।
আগে বললাম এগুলো সবই আমি পারি, খুব ভালো মতো পারি, কিন্তু আমি আসলে আপনাদের দেখা মানে অভিনয় করতেছে। ওকে, আল্লাহ এত কষ্ট আমাকে খাইতেছ। দেখ হয়েছে। হয়েছে। খুশি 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 ওই দুইটা ওই দুইটা ওমা, এটা একটু সমস্যা দেখতেছি আমি, কিন্তু এটা কোন জায়গায় লাগছে এটা বুঝতেছি না। আচ্ছা যাক, এটা দেখ, ঠিক আছে ঠিক আছে ঠিক ওকে আছে ওকে বাইরে বলেন। ওই একটা একটু সমস্যা আছে, এটা সাইডে জ্বলছিল, এটা আমার পছন্দ না। জ্বলটুল কেন থাকবে ভাই? কিন্তু সত্যি কথা ভাই, এটা আতাও ভেজে গেছে সোয়েটারের। আর আমার ভাই এই প্লেট অনেক ওজন, জানেন সিরামিক প্লেট তো অনেক ওজন। তাই দে যে দই তারা দই বলে। Okay, খুশি তুই, খুশি মন থেকে, অনেক খুশি। মনের আশা পূরণ হয়ে গেছে না? ওকে হাতে তেল তেল লাগতেছে। ওকে, সবাই ভালো থাকবেন, কিন্তু এর প্রতিশোধ আল্লাহ হাফেজ। নিব, প্রতিশোধ। ওকে ওকে ওকে।